গাইজ, ওয়েলকাম টু মাই বাংলা ব্লগ চ্যানেল। তো আজকে আমি কোনো ডেলি ব্লগ বানাচ্ছি না। প্রথমেই বলে দিই, আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি, যেটা তোমরা থাম্বনেল থেকে তো অবশ্যই বুঝে ফেলেছো। চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে সিজনিং চ্যালেঞ্জ, যেটা আমরা পেপার দিয়ে করছি। তো যেটা আমরা পেপার দিয়ে করছি, দেখো খুব একটা ভালো পাকাতে পারিনি, তাও দুজনে মিলে ট্রাই করেছি। তো এটার রুলস হচ্ছে যে 10টা হাঁচি দিতে হবে। তো তার মধ্যে যে 10টা হাঁচি খুব ফাস্ট দিয়ে দেবে, মানে যে উইনার হবে, যে তাড়াতাড়ি দেবে, তার জন্য রয়েছে একটা ডেয়ারি মিল্ক, যেটা উইনারের ট্রফি। তো এটা পুচকে ডেয়ারি মিল্ক, বাট কী করবো, আমার কাছে আর এটা ছাড়া কিছু ছিল না। তো ভাবলাম চলো এটা দিয়ে স্টার্ট করা যাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক, কমেন্ট আর শেয়ার। আর তোমরা যদি আমাদেরকে কোনো চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও তো অবশ্যই দিতে পারো। আমি অবশ্যই তোমাদের চ্যালেঞ্জ ভিডিও যেগুলো দেবে, যেগুলো রিকোয়েস্ট করবে, সেগুলো আমি অবশ্যই রাখার চেষ্টা করব। তো এটা কোনো রিকোয়েস্টেড ভিডিও না, এটা আমরা নিচে থেকে প্ল্যানিং করে ভিডিওটা করেছি। তো সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমরা এবার এটাকে নিয়ে চ্যালেঞ্জটাকে স্টার্ট করব। তো চলো স্টার্ট করা যাক। এখানে কোনো টাইমিং নেই, কারণ হাঁচিটা তো আর আমাদের হাতে নেই না। তো যাই হোক, চলো স্টার্ট করি। স্টার্ট কর। বাপরে। তো যাই হোক, চলো। আমার তো ঢুকছে। চোখ দিয়ে জল চলে এলো। একটা হয়েছে, চোখ দিয়ে জল চলে আসছে। তোর কি হলো? হচ্ছি না, দুটো হয়েছে। চুপ কর। তিনটে চোখ দিয়ে জল চলে আসছে। আমার তো হচ্ছে না। ট্রাই কর। চারটে। পাঁচটা। আমার জিরো। এটা অটোমেটিক ছোটা। কর না, ট্রাই কর। 10টা পর্যন্ত আছে তো, হবে না। 7টা। তো হাত 3টে দিয়েছে। আমার 7টা হয়েছে, তাও স্টার্ট কর। তো আমি এটাতে করি, এটাতে আমি একবারও করিনি। এটা কর। Well done, well done.
তাই এটা হলো না কেন? বলছে না। নোটা আমার হচ্ছে না। আরেকটা একটা আমি বসে বসে হারলাম। আমার কোনোভাবেই হাঁচি হলো না, একটাই হয়েছে। চোখটা জলে ছলছল ছলছল করছে। এ নাও এক্সট্রা একটা দিলাম 11টা। আর আসবি তো আয়। যাই হোক আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ দুজনের অবস্থা প্রচণ্ড খারাপ। এরপর আমার সারাদিন হাঁটতে হবে, সেটা আমি জানি। চার তো এটা ঠিক আছে, তোকে ভাগ দেবো নে। এটা আমি উইনার হয়েছি, তো তার জন্য আমি এটা পেয়েছি। তো আমি নিজের ওপর খুবই প্রাউড ফিল করছি। আসলে আমি যে ফার্স্ট হতে পেরেছি তার জন্য আমি 10টা হাঁচি দিয়ে প্রাউড ফিল করছে, ভাবা যায়? তো যাই হোক, ও ট্রাই করেছে, ও আসেনি, সেটা কি আর করা যাবে, আবার চলে এসেছে তাড়াতাড়ি, তাই না? তো যাই হোক, আসলে ও এমনি গোটা দিন হাঁচে, তাই ওর আপসেই চলে এসছে, একবার করে ঢুকিয়েছে আর চলে এসছে। আর আমার তো হাঁচি ফাঁচি হয় না, তাই আমি এতবার ঢুকিয়েছি তবু হয় না, আসে নাই। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে আগেই বলে দিয়েছি, এখন আরেকবার বলছি, লাইক শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবে আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমি আগেও বলেছি ওটা করতে কোনো রকম টাকা লাগে না, ফ্রিতে হয়। তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। তো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।